সবে মাত্র ছাড়লো আর স্পিডটা দেখুন, পুরো বাঘের বাচ্চা মতো ট্রেনটা যাচ্ছে, বাঘের বাচ্চা। অনেক দালাল আছে আপনাদের কাছে চলে আসবে, আপনাদেরকে বিরক্ত করবে, কোনো চক্করে পা দেবেন না। জগন্নাথ এক্সপ্রেসে করে আজকে কিন্তু আমরা যাচ্ছি পুরী। আমরা কোথায় যাচ্ছি সবাই? জয় জগন্নাথ। প্রতিবারের মতন আবারও বেরিয়ে পড়েছি বাঙালির খুব কাছে উত্তাল সমুদ্র সৈকত ও জগন্নাথ দেবের দর্শনে পুরী। ঘড়িতে তখন সন্ধে 6টা। আমি ধর্মতলা থেকে বাস ধরে ব্যস্ত হাওড়া ব্রিজকে পিছনে ফেলে পৌঁছে গেলাম হাওড়া স্টেশনে। ইতিমধ্যেই দেখা মিলল আজকের আমার এই ট্রিপের ট্রাভেল পার্টনার সৌরভ দা। আমি এর সাথে আগেও অনেক ট্রিপ করেছি। তারপর সৌরভদাকে সাথে নিয়ে হাওড়া স্টেশন থেকে অটো ধরে মাত্র 20 মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেলাম শালিমার স্টেশনে। হ্যাঁ, এখন আছি শালিমার স্টেশনে আর এখান থেকে 18409 শালিমার পুরী জগন্নাথ এক্সপ্রেসে করে যাচ্ছি আজকে পুরী। এমনিতে লেট হয়ে গেছে প্রচুর। 18409 শালিমার পুরী শ্রী জগন্নাথ এক্সপ্রেস। এই ট্রেনটি প্রতিদিন সন্ধ্যে 7:05 শালিমার স্টেশন থেকে ছেড়ে পরের দিন পুরী পৌঁছায় ভোর 4:30 মিনিটে। মধ্যবিত্ত বাঙালি যারা কম খরচে ট্রেনে করে পুরী ভ্রমণ করতে চান তাদের জন্য বলবো এই ট্রেনটি সব থেকে ভালো ট্রেন। চলো তোমাদের সিটটা দেখিয়ে দিই ফার্স্টে। যেমন হয় আপার, মিডিল, লোয়ার, এদিকে রয়েছে তিনটে 6টা সিট। আর এখানে যেমন ধরে যাও, মিরর রয়েছে, চার্জিং পোর্ট রয়েছে। আর আমাদের সিট পড়েছে কিন্তু এখানে আপার অ্যান্ড লোয়ার। উপরে 39, নিচে 40, নিচেরটা আমার, উপরেরটা সৌরভদার। এই হচ্ছে ট্রেনের স্ট্রাকচার। এখানেই মানে আজকে আমরা রাত্রিতে থাকবো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। একটা মিরর রয়েছে যেমন থাকে, ভাঙাচোরা টাইপের। একটা বেসিন রয়েছে এদিকে। আর এটা হচ্ছে টয়লেট। চলো টয়লেটটা দেখিয়ে দিই তোমাদের একটু। একটা ওই ইন্ডিয়ান রয়েছে আর একটা বেসিন রয়েছে। এখন তো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে লাগছে, কিন্তু এটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে বলে মনে হয় না। যাই হোক, ট্রেন কিন্তু আমাদের ছেড়ে দিয়েছে একদম কারেক্ট টাইমে। এখন বাজে ঘড়িতে 7:05। 18409 জগন্নাথ এক্সপ্রেসের ভাড়াটা আপনাদের একটু জানিয়ে দিই। স্লিপার ক্লাসের ভাড়া 295 টাকা, থার্ড এসি 790 টাকা, সেকেন্ড ক্লাস এসি 1120 টাকা আর ফার্স্ট ক্লাস এসির দাম 1885 টাকা। লাভলি লাভলি, এই স্পিডটাই তো চাই। জাস্ট দেখো, ট্রেনটা সবে মাত্র ছাড়লো আর স্পিডটা দেখুন, পুরো বাঘের বাচ্চা মতো ট্রেনটা যাচ্ছে, বাঘের বাচ্চা। এবারে পুরী যাওয়ার সিটটা কিন্তু খুব ভালো পড়েছে। দুদিকেই জানলা রয়েছে, মানে যেদিকেই যাক না কেন ট্রেনটা জানালা পাবো, এই হচ্ছে কথা। একটা চা নিলাম। চা তো নয়, চলো জল খাও, আমি খাবো না। তো এইমাত্র আমাদের ট্রেন এসে দাঁড়ালো কিন্তু মেশেদা স্টেশনে। আর এখানে ট্রেনটা আসার সময় হচ্ছে 8:06 আর এখন বাজে 8:24। প্রায় অনেকক্ষণ লেট চলছে ট্রেনটা। দেখা যাক কতক্ষণ লেট চলে। তো যাই হোক, এখানে কিন্তু ট্রেনটি 1 মিনিট দাঁড়াবে। এখন কিন্তু ঘড়িতে বাজে রাত 8:30। মেশেদা স্টেশন পুরো ফাঁকা, লোক নেই বললেই চলে। তো অলরেডি সিগন্যাল দিয়ে দিয়েছে, আমাদের ট্রেন কিন্তু ছেড়ে দিল। সত্যি
দেখে আমাদের সেই কলেজ লাইফের কথা মনে পড়ে যাচ্ছে, সব বন্ধু বান্ধবরা মিলে একসঙ্গে ট্রিপ, আড্ডা, গল্প, মানে সত্যি খুবই মজা করতাম সেই সময়গুলো। খুব মিস করি এদেরকে দেখে, খুব ভালো লাগছে যে এরা একসাথে সবাই মিলে পুরীতে যাচ্ছে, এনজয় করছে, সারা রাত ট্রেনের মধ্যে গান বাজনা চলছে, একটা আলাদাই ব্যাপার। এখন ঘড়িতে টাইম হচ্ছে 9:08, আমাদের ট্রেন কিন্তু খড়গপুরে ঢুকছে। সামনে ডিসপ্লেটা দেখা যায় না। এই হচ্ছে ফুড কোর্ট, খড়গপুরের ফুড কোর্ট দেখতে পাচ্ছি আমরা। আর এই হচ্ছে খড়গপুর স্টেশন। এটা হচ্ছে পুলিশ স্টেশন। লোকজন প্রায় নেই বললেই চলে, ফাঁকা ফাঁকাই রয়েছে। এইমাত্র আমাদের ট্রেন কিন্তু এসে পৌঁছলো ভারতের দীর্ঘতম রেল স্টেশন খড়গপুর জংশনে। একটা ছোট্ট ইনফরমেশান দিয়ে রাখি, এই ট্রেনটি কিন্তু শালিমার থেকে পুরীর ডিস্টেন্স 500 কিলোমিটার। আর এই 500 কিলোমিটার জার্নিতে কিন্তু এই ট্রেনটি টোটাল 14টি স্টেশনে দাঁড়াবে। আর এটা হচ্ছে 3 নম্বর স্টেশন খড়গপুর জংশন। এই ট্রেনে কোনো প্যান্ট্রি কার নেই, সেক্ষেত্রে যদি আপনারা রাতের খাবার খেতে চান বাড়ি থেকে নিয়ে আসতে পারেন, বা খড়গপুর স্টেশনের বাইরে কিন্তু অনেক দোকান রয়েছে খাবারে, সেখান থেকে আপনারা খাবার চাইলে কিনেও নিতে পারেন, কিনে খেতে পারেন। কারণ রাত্রিবেলা ট্রেন খেতে তো কিছু হবে, তো আপনারা যদি চান তো এই স্টেশন থেকে কিন্তু কিনে খেতে পারেন। যে ভাইদের সাথে একটু আগে আলাপ হলো, তারা খাবার জন্য ডাকছিল আমাকে, চিকেন আর রুটি বাড়ি থেকে নিয়ে এসে, তাই তো? বাড়ি থেকে নিয়ে এসেছিল তো, এতটা চিকেন আর রুটি দিয়েছে। দেখিয়ে দিই তোমাদেরকে একটু। এই যে চিকেন আর রুটি, সবার প্লেটেই প্রায় চিকেন আর রুটি রয়েছে। সৌরভ তো এখানে বসে আছে। সৌরভ খাবে তো নাকি? তো খাও। তো এই চিকেন আর রুটিটা খেয়ে নিই, ডিনার করার পরে কথা বলছি। প্রথমে চিকেন খাওয়ালো, আবার এখন দিতে এসছে মাজা, মানে পুরো স্পন্সারটা করে দিচ্ছে খাবারের, এই আর কি। তো এইটাই হচ্ছে ভালোবাসা, এইটুকুনি তো চাই, আর তো কিছু চাই না, এই ভালোবাসাটাই চাই। তো এইটা হচ্ছে বেলদা স্টেশন। আমরা এখন বেলদা স্টেশনে চলে এসেছি অলরেডি। এখানে 1 মিনিটের হল্ট। রাতের ট্রেন, বুঝতেই পারছেন, বেশি কিছু দেখানোর নেই। এখন বেলদা স্টেশনে আছি, স্টেশনটা পুরো ফাঁকা, শুধু জিআরপিএফ ঘুরছে। যাই হোক, বেশ ভালোই লাগছে। রাতের ট্রেনে জার্নি করতে কিন্তু খুবই ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তো এখন ঘড়িতে বাজে 10:20, আর আমরা কিন্তু এসে দাঁড়ালাম জলেশ্বর স্টেশনে। আমরা কিন্তু অলরেডি উড়িষ্যার মধ্যে ঢুকে গেছি, উড়িষ্যার বর্ডার পেরিয়ে ঢুকে গেছি। আর এই জলেশ্বর স্টেশন। রাত্রিবেলা স্টেশন কিন্তু পুরো ফাঁকা। দেখো, ট্রেন কিন্তু অলরেডি 20 মিনিট লেটে চলছে, দেখা যাক কি হয়। জলেশ্বর স্টেশন থেকে কিন্তু আমাদের ট্রেন ছেড়ে দিল অলরেডি। এখন ঘড়িতে বাজে রাত 10:30। বাড়ি থেকে মা খাবার নিয়ে এসেছিল। প্রথমে বলেছি যে এই ট্রেনে কিন্তু কোনো প্যান্ট্রি কার নেই, তো সেক্ষেত্রে খাবার যদি আপনাদের খেতে হয় বাড়ি থেকে নিয়ে আসতে হবে, নাহলে খড়গপুর স্টেশন থেকে আপনাদের কিনে নিতে হবে। তো মা বাড়ি থেকে খাবার পাঠিয়েছিল আমাদের। কী কী খাবার পাঠিয়ে দেখিয়ে দিই একটু। রুটি পাঠিয়েছে, সঙ্গে তরকারি আর ডিম। তো এইটাই আজকের রাতের ডিনার হতে চলেছে আমার। তো খেয়ে নিই, খেয়ে নিয়ে রাতের ট্রেন, বুঝতেই পারছেন, বেশি কিছু দেখানোর নেই। রাতের ডিনারটা করে নিই, করে নিয়ে তারপর বাকি কথা তোমাদের সাথে বলছি। তো এখন ঘড়িতে বাজে 11:23, আর আমাদের ট্রেন কিন্তু এসে দাঁড়িয়েছে বালাসর স্টেশনে। আর এখানে ভিডিওটা শেষ করছি, কারণ রাতের ভিডিও আর কিছু দেখানোর নেই। দেখা হচ্ছে তোমার সাথে কাল সকালে পুরী স্টেশনে। তো চলো, টাটা, গুড নাইট। সো বন্ধুরা, আমাদের সময় হচ্ছে এখন 3:40, আর আমাদের শ্রী জগন্নাথ এক্সপ্রেস এসে পৌঁছলো কিন্তু উড়িষ্যার রাজধানী ভুবনেশ্বর স্টেশনে। 1 ঘন্টা 19 মিনিট লেটে চলছে কিন্তু ট্রেন। দুটো 40-এ আসার কথা খুর্দা রোডে, এখন 4টে বাজে। মানে বুঝতে পারছো কতক্ষণ লেট। এতটা লেট করবে আশা করিনি, মোটামুটি আধা ঘন্টার বেশি লেট। স্টেশন পুরো ফাঁকা। তো আমরা কিন্তু আবার আরেকবার চলে এলাম কিন্তু
পুরী স্টেশনে। শালিমার থেকে কালকেরে উঠেছিলাম রাতে 7টা 5-এর ট্রেনে, আর এখন 5টা 18 আমরা পৌঁছে গেলাম পুরী। 497 কিলোমিটার জার্নি আমরা এই জগন্নাথ এক্সপ্রেসে করলাম 9 ঘন্টা 25 মিনিটে। মানে ট্রেনটা প্রায় অনেকটাই লেট ছিল, আধা ঘন্টার ওপরে, তো না হলে আরও আগে পৌঁছে যেতাম। জার্নিটা বেশ ভালোই ছিল, ট্রেনটা যদি লেট না করতো সবই ঠিকঠাকই ছিল, অসুবিধা নেই। দিনে দিনে বাড়ছে ভুঁড়ি, মা দিয়েছিল সাথে একটু মুড়ি, আর সেটা খেতে খেতে চলে এলাম আজকের পুরী। প্রতিদিন কিন্তু প্রচুর মানুষ কলকাতা থেকে, হাওড়া থেকে, শিয়ালদা থেকে কিন্তু এই পুরীতে আসে জগন্নাথ দেবের দর্শন করতে। তো আমরাও চলে এসেছি, এখন স্টেশন থেকে বাইরের দিকে যাব, গিয়ে দেখি কিভাবে সি বিচের দিকে যাওয়া যায়, কি পাওয়া যায়, কিভাবে যাব তোমাদেরকে দেখাবো। সঙ্গে থাকো ভিডিওর। চলো বাইরের দিকে যাই, গিয়ে কথা বলছি। এখন পুরী স্টেশন কিন্তু অনেক চেঞ্জ হয়ে যাচ্ছে, আস্তে আস্তে ভালো করে তৈরি করছে নতুন করে। আবার স্টেশন থেকে বাইরে এলেই কিন্তু অনেক দালাল আছে, আপনাদের কাছে চলে আসবে, আপনাদেরকে বিরক্ত করবে, আমাদের অটো নিন, আমাদের সঙ্গে যান, আমরা হোটেল করিয়ে দেবো, এসব অনেক কথাই বলবে। কোনো চক্করে পা দেবেন না, নিজেরা এখান থেকে অটো করবেন, করে সি বিচ যাবেন, গিয়ে আপনারা নিজেরা হোটেল দেখবেন, হোটেল দেখে হোটেল বুক করবেন। এনাদের মারফতে যদি আপনারা বুকিং করেন, এনাদের কিন্তু কমিশন থাকে, সেক্ষেত্রে আপনাদের হোটেল ভাড়া অনেক বেশি পড়বে, এটা মাথায় রাখবেন কিন্তু, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমি বলবো আপনারা আসুন, নিজেরাই করুন, নিজেরাই অটো বুকিং করুন এখান থেকে সি বিচ যাওয়ার জন্য। ওই দেখুন, দেখলেন, মানে ঝেঁকে ধরবে আপনাকে যতক্ষণ না আপনি সি বিচ যাচ্ছেন, হোটেল পাচ্ছেন। ওই হচ্ছে পুরী স্টেশন, আর একটু আগে এগিয়ে আসবেন, এখান থেকে আপনারা অটোগুলো পেয়ে যাবেন, রানিং অটো। এখান থেকে আপনারা অটো ধরে কিন্তু সি বিচ যেতে পারেন, অনেক কম পয়সায় হয়ে যাবে। দেখুন, এই হচ্ছে পুরী স্টেশন, আর এই কাছেই কিন্তু রয়েছে, এখান থেকে আপনারা অটো পেয়ে যাবেন কিন্তু। দাদা যাবে সি বিচ, সি বিচ যাবে? তো আমরা কিন্তু অলরেডি অটো পেয়ে গেছি, শেয়ার অটো 20 টাকা করে ভাড়া নিচ্ছে মাথা পিছু, অনেক কম পয়সায় পেয়ে গেছি। তোমরাও চাইলে এরকম 20-30 টাকার মধ্যেই কিন্তু পুরী স্টেশন থেকে সি বিচ পৌঁছে যেতে পারো। চলো যাই। সি বিচে দেখা পেয়েছি, দারুণ লাগছে, দারুণ। গুড মর্নিং, ওয়েলকাম টু পুরী। চলে এসেছি পুরীতে, আর এখন আছি কিন্তু পুরীর সি বিচে। মানে জগন্নাথ এক্সপ্রেসে করে যদি আপনারা আসেন, তাহলে কিন্তু সূর্যোদয় দেখতে পারবেন। আমিও দেখবো সূর্যোদয়, দাঁড়িয়ে রয়েছি, কিন্তু আজকে আকাশটা একটু মেঘলা টাইপের, হয়তো নাও দেখতে পাওয়া যেতে পারে। তোমাদেরকে দেখিয়ে দিই, জাস্ট অসাধারণ লাগে, আর সমুদ্রের ঢেউ, কোনো কথা হবে না, জাস্ট দেখো একবার তোমরা, অসাধারণ অসাধারণ। দাদা কি এটা? শঙ্খ। শঙ্খ? দাদা শঙ্খ নিয়ে আসছে কোত্থেকে? বললে নাকি জালে? জালে জ্যান্ত আছে নাকি? মরা মরা মেরে দিয়েছি। আচ্ছা, এই যে দেখো শঙ্খ, এই বিক্রির জন্য কত করে? ওগুলো 20 টাকা। 20 টাকা করে পঞ্চমুখী শঙ্খ? পঞ্চমুখী। আর এগুলো বাজানো। বাজানো? বাজাও দেখি একটা, একটা বাজাও। এটা পঞ্চমুখী শঙ্খ? এটা সূর্যনারায়ণ। বলো, বাজাও। আচ্ছা, কত কত দাম এটা? এটা 160। 160 টাকা। সকালের পুরীর সমুদ্র দারুণ লাগছে, জাস্ট দারুণ, মানে মন ভালো হয়ে গেল। এতক্ষণের জার্নিটা আর মনেই হচ্ছে না। যাই হোক, এখানে কিন্তু ঠান্ডা আছে, মোটামুটি ঠান্ডা আছে, খুব বেশি বলবো না, মোটামুটি ঠান্ডা আছে। আর সূর্যোদয়টা তো দারুণ দেখতে লাগে এখান থেকে, শুনেছি, কিন্তু দেখতে পেলাম না। তার কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে আকাশ মেঘলা হয়ে আছে। সূর্যোদয় দেখে নিলাম, এবার যাব এখান থেকে হোটেলে। এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় জগন্নাথ।